বেস্ট ফ্রেন্ডের বার্থডে মিনি ব্লগ তো তোমরা সকলেই দেখে নিয়েছো। তো চলো আজ শেয়ার করি ওর বার্থডেতে আমি কি গিফট দিলাম। অ্যাকচুয়ালি আমি একবার নোটিস করেছিলাম যে ওর কসমেটিক ব্যাগের প্রয়োজন। তো আমি তখনই ভেবেছিলাম যে ওকে আমি কসমেটিক ব্যাগ দেবো। তো ওই খুঁজতে খুঁজতে আমি মিশোতে এই ব্যাগটা পাই। এই ব্যাগটা এতটাই ক্লাসি লুক দিচ্ছে যে আমার দেখে খুবই পছন্দ হয়েছিল। এটার 3টে কালার ভ্যারিয়েন্ট আছে, ব্ল্যাক, পিচ আর এই কালারটা। তো আমার এই কালারটা বেশি পছন্দ হয়েছে। আর এটাতে 3টে সাইজের ভ্যারিয়েন্ট আছে। আর এই ব্যাগগুলো না খুবই মানে হ্যান্ডি, তোমরা যেখানে ইচ্ছে ক্যারি করতে পারবে। এই আর এটা ট্রান্সপারেন্টও, তোমরা যে কোনো জিনিস রাখলে দেখতে পাবে বাইরে থেকে যে কী জিনিস রেখেছো। তো তোমাদের এই ব্যাগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম যদি আরও পার্সেল আনবক্সিং ভিডিও তোমরা দেখতে চাও তো সেটাও কমেন্ট করে জানিও। আর নতুন নতুন আমার চ্যানেলের ভিডিও দেখতে হলে আমাকে সাবস্ক্রাইব করে যেও। থ্যাঙ্কস ফর ওয়াচিং, বাই।